নমস্কার বন্ধুরা, ঝর্ণার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা তোমাদের সবাইকে জানাই। পুজোর পরে তোমাদের সঙ্গে আমার এটা প্রথম ভিডিও, তাই তোমাদের সঙ্গে বিজয়াটা সেরে নিলাম। আজকের বাটার গার্লিক চিকেন বানানোর জন্য আমি বোনলেস চিকেন কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ওর মশলাগুলো আমি মাখিয়ে রাখবো এক এক করে। রসুন বাটা, আদা বাটা, মতন নুন, হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প একটু সয়া সস। এটাকে মাখিয়ে ভালো করে মাখিয়ে আমি 10 মিনিট রেখে দেব। এটা 10 মিনিট ঢাকা দিয়ে আমি রেখে দেবো, তারপরে আমি ফিরে আসছি। কড়াইতে আমি 3 চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। এবারে মাখিয়ে রাখা চিকেনটার মধ্যে আমি কর্নফ্লাওয়ার, এই 2 চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আমি মাখিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার দিয়ে। তোমরা চাইলে এটাকে ছাঁকা তেলেও ভাজতে পারো, আমি এটাকে ছাঁকা তেলে ভাজবো না, আমি এই কম তেলেই একসঙ্গেই সব কটা ভেজে নেব। তেলের মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আগেই আমি বলেছি যে তোমরা ছাঁকা তেলে এটাকে ভাজতে পারো, আমি কিন্তু ছাঁকা তেলে ভাজছি না, আমি এটাকে অল্প তেলে সবগুলোকে একসঙ্গে ভেজে নেব। মাংসটা ভাজা হয়ে গেছে, আমি এবার মাংসটাকে নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতে আমি বাটার দিয়ে দিচ্ছি। যেহেতু বাটার গার্লিক চিকেন, তাই বাটারের পরিমাণটা একটু বেশি লাগে। আমি কুচানো গার্লিক দিয়ে দিলাম, গার্লিকের পরিমাণটাও একটু বেশিই লাগে, তাই একটু বেশিই দিয়ে দিলাম। রসুনটাকে একটু ভালো করে ভাজতে হবে। তোমরা পুজো কীরকম কাটালে এবং আমার রেসিপিগুলো তোমরা ট্রাই করেছিলে কি না সেগুলো আমাকে একটু জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো। ভাজতে হবে খানিকটা রসুনটাকে, একটু রসুনের গন্ধ যাতে না থাকে। ভাজা ভাজা হয়ে এসছে, আমি এবার কুচনো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা একটু পরিমাণটা একটু বেশি দিতে হবে, অবশ্য তোমরা যে যেরকম খাবে সেরকম পরিমাণেই দেবে। রসুনগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। এই চিকেনে তোমরা একটু বেশি করে কর্নফ্লাওয়ারের কোট দিয়ে এটাকে ভালো করে ছাঁকা তেলে ভেজে নিলে ওটা পকোড়াও করে খেতে পারো। দেখতে পাচ্ছ এটা প্রায় হয়ে এসছে। আমি এর ওপরে এবারে আরেকটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। বাটার গার্লিক চিকেনে তেমন কিছু লাগে না, খুব অল্প অল্প উপকরণেই হয়ে যায়। মেনলি এতে লাগে বাটার আর গার্লিক। হয়ে গেছে, আমি 2 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেব। দেখতে পাচ্ছ আমাদের বাটার গার্লিক চিকেন তৈরি হয়ে গেছে। আর যেহেতু এটা বোনলেস চিকেন, তাই বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খুবই ভালো লাগে, চাইলে এমনিও খেতে পারো। আর হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের বাটার গার্লিক চিকেন। পুজোর আগের রেসিপিগুলো যেরকম তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, আশা করব এই রেসিপিটাকেও তোমরা সেরকম ভালোবাসা দেবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।